ওই যে আমার এক ভালোবাসাকে নিয়ে যাচ্ছি আরেক ভালোবাসাকে দেখতে আর কি। তো এখন আমরা ভিতরের দিকে যাব, আমার গরুটাকে দেখবো। তাদের একটা নতুন জাস্ট একটা গরু আসছে, কালো কালারের, মাথায় একটু সাদা। তাদের জাস্ট একটা নতুন গরু আসছে, আর বাকিগুলো আরো আসবে। আসসালামু আলাইকুম গাইস, ইটস ইওর বয় ARABI is here and welcome to my vlog। আজকের এই ব্লগটা আবারও ডেইলি লাইফস্টাইলের মতো একটা ব্লগ হতে যাচ্ছে। আজকে আমি আবারও যাচ্ছি হচ্ছে ফার্মে আমার গাড়ি নিয়ে এন্ড আমার ভালোবাসাকে দেখতে। মানে ওই যে আমার এক ভালোবাসাকে নিয়ে যাচ্ছি আরেক ভালোবাসাকে দেখতে আর কি। বেরিয়ে পড়ছি গাইস, গাড়ি চাবি নিয়েছি এন্ড ক্যামেরাটা ব্যাটারিও নিয়ে নিয়েছি, কারণ ক্যামেরা আমার চার্জ নেই। যাই হোক, সমস্যা নাই, প্যারা নাই। Here is my love। গাইজ, আমরা বনশ্রী ঢুকে পড়ছি এন্ড লোকেশনটা আমি আপনাদের বলে দিই। বনশ্রী ঢুকার সাথে সাথেই আপনারা ডিরেক্ট সোজা যেতে থাকবেন। সোজা যেতে যেতে একটা ব্রিজ আছে, ব্রিজে নামলেই একটু সামনে যে হচ্ছে বামে সামারাই ক্যাটেল ফার্ম। তো আজকে ভালোই ফ্রি ছিল, বেশিক্ষণ আমার সময় লাগে নাই। এসে পড়ছি সামারাইতে এন্ড আজকে প্রচুর রোদ, প্রচুর গরম পড়ছে। তো এখন আমরা ভিতরের দিকে যাব, আমার গরুটাকে দেখবো এন্ড হচ্ছে শুনলাম তাদের এক দুইটা কি তিন চারটে এরকম নতুন কিছু গরু আসছে, নতুন কালেকশন। তো সেগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। এন্ড অনেক রোদ, তো বাইরে আর বেশিক্ষণ না থাকি, ভিতরে যাই, ভিতরে আড্ডা দিই, কথাবার্তা বলি। এই তো গাইজ, আমি আগে জানতাম না যে এখানে কিছু ভুট্টি আছে। আমি ছবিতে দেখছিলাম যে কিছু ভুট্টি এখানে আছে, মানে বুঝতেছিলাম না যে ভুট্টি কই, কোন দিকে। পরে দেখলাম ওই যে ওই সাইডে আর কি। ওই সাইডে যাওয়া নেই, যাই, লেটস গো। এখানে দেখতে পাচ্ছেন সব বড় বড় সাইওয়াল গুলা, এখানে সব বড় বড় সাইওয়াল গুলা। এই যে হচ্ছে আমার ভালোবাসা, আমার গরুটার একটু বড় ওকে বের করবো। এই আমার গরুটা, এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, পানি আছে এই জায়গায়। এখানে একটা ব্ল্যাক সাইওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে এই যে একটা জায়গায় দেখতে পাচ্ছেন ভুট্টিটা। এখানে একটা দেখতে পাচ্ছেন অস্ট্রাল আছে, তাদের হচ্ছে একটা মাত্র একটাই অস্ট্রাল, আর বাকি সব হচ্ছে সাইওয়াল, তারপরে যে হাসা। তো মাশাআল্লাহ এই দুইটা জোড়া হাসা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এখন খাওয়া দিচ্ছে, এই যে হচ্ছে খাওয়া। এখন ওদের লাঞ্চ টাইম, খাওয়া দাওয়া করুক, আমাদেরটাকে খাওয়া দিচ্ছে, তারপরে একটু পরে বের করবো আর কি। যে এখন পাইপ দিয়ে পানি দিবে প্রত্যেকটা ইয়েতে। আমরা এখন বাসার দিকে চলে যাব। এই আসছিলাম হচ্ছে 3টার দিকে, এখন বাজে অলমোস্ট হচ্ছে 5টা। 2 ঘন্টা এখানে ছিলাম, তো এই যে একটু পরেই চলে যাবো। আমাদের গরুটা ওই সাইডে বাঁধা, কিছু মানে গরু বের করছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে হাসা, এটা আরেকটা আছে, ওটা সোল্ড হয়ে গেছে, বাট এটা একটা আছে। তারপর ওদিকে আরো কিছু আছে, তারপরে এই যে আরেকটা বের হচ্ছে ব্ল্যাক কালারের, মানে তারা কি মেবি লাইভ করতেছে, ডিসপ্লেটা দেখাচ্ছে আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর তাদের গরুগুলো এক একটা।
গাইজ এখন আমরা বাসা চলে যাব। সেই 2টার দিকে আসছিলাম, এখন 5:30টার মতো বাজে। অনেকক্ষণ থাকলাম, খুবই ভালো লাগলো। এখানে আসলেই ভালো লাগে, গরু টরু দেখি, এদিক ওদিক যাই, ভালোই লাগে। তো এখন বাসার দিকে চলে যাব, তো তারপর দেখি আর কি করা যায় না করা যায়, তার আপডেট পেতে থাকবেন। এন্ড তাদের একটা নতুন জাস্ট একটা গরু আসছে, কালো কালারের, মাথায় একটু সাদা, তাদের জাস্ট একটা নতুন গরু আসছে, আর বাকিগুলো আরো আসবে ইনশাল্লাহ। আরো কিছু গরু আসছে, তখন আমি একবার আপনাদের আপডেট দিব। এন্ড আজকে কিছু জাস্ট ডিসপ্লের জন্য তারা বের করছে, মাশাআল্লাহ দেখলেই নিতে এক একটা গরু খুবই সুন্দর। এন্ড সবাই আমার গরুর জন্য দোয়া করবেন মাশাআল্লাহ। এন্ড আপনারা যদি আসেন দেখে যান, এন্ড আমাকে জানেন কেমন হয়েছে না হয়েছে। এন্ড সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন, আর আমার গরুটার জন্য দোয়া করবেন। তো এখন আমরা বাসার দিকে যাব, চলেন যাই। আজকের এই ব্লগটা এতটুকু ছিল। আই হোপ আপনার কাছে এই ব্লগটা ভালো লাগছে। গাইজ আরেকটা কথা, আমি জানি এই ব্লগগুলো একটু একই রকম হয়ে যাচ্ছে, কারণ গাইজ এই ব্লগগুলো হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগের মতো। সো ডেইলি লাইফস্টাইল ব্লগ হচ্ছে মেইনলি আমি যা করতেছি বা যাই দেখতেছি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা আপনাদের সাথে আমি বলতেছি। এই যে এরকম সামারিতে যাচ্ছি, যা যা করতেছি না কেন দেখাচ্ছি, বা যে জায়গায় আমরা যাচ্ছি না কেন সেটাই দেখাচ্ছি। তো ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো ওভাবে ইন্টারেস্টিং ভাবে করা যায় না, বা ওভাবে হয়তো বা গুছানো যায় না। ডেইলি লাইফস্টাইল ব্লগ জাস্ট যাই করতেছি আপনাদের তাই দেখাচ্ছি। তো এটাই হচ্ছে আর কি মেন কথা। এন্ড এরকম ব্লগ আপনারা টু বি অনেস্ট আমাকে অনেক কেউ বলছেন করতে, বা এরকম ব্লগ আপনারা পছন্দ করেন গরু নিয়ে, যে না ভাই আমরা গরু নিয়ে ব্লগ চাই, আপনার গরুকে আমরা দেখতে চাই, বা সামারাই আপডেট চাই, তাদের কোনো নতুন গরু আসলো নাকি, বা ছোট কোনো গরু আসলো নাকি। সো এরকম ব্লগ আমরা আরো চাই। সো এর জন্য মেইনলি আর কি এইসব ব্লগগুলো করা। এন্ড এরকম ব্লগ যদি আরো পেতে চান তাহলে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি সপ্তাহে 1-2টা ব্লগ করার ট্রাই করব। তো গাইজ আজকের ব্লগটা এতটুকু ছিল। আই হোপ আপনার কাছে এই ব্লগটা ভালো লাগছে। যদি গাইজ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড মাস্ট গাইজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন, কারণ এক একটা ব্লগ কিন্তু আপনাদের জন্য আমি খুবই কষ্ট করে করতেছি। তো প্লিজ গাইজ সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট করতে হবে আপনাদের। তো সবাই সাবস্ক্রাইবটা করে দিন। এন্ড গাইজ এরকম ব্লগ ইনশাল্লাহ আরো সামনে আসবে, যদি আপনারা চান কমেন্ট করে জানাই দিয়েন। এন্ড গরু নিয়ে আরো অনেক ব্লগ সামনে আসতেছে। সো বি রেডি এন্ড সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট গাইজ, ঠিক আছে, করে দিন। সো বাই বাই গাইজ, সি ইউ ইন মাই নেক্সট ব্লগ।